হ্যালো বন্ধুরা, টেকনিক্যাল তাতান ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সো এই ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ আজকের আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের পাওয়ার বাটনের দারুণ একটা হিডেন ট্রিক্স শেয়ার করবো। এই ট্রিক্সটা আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ এই ট্রিক্সটা যদি আপনারা শিখে নেন তাহলে আজকের পর থেকে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের পাওয়ার বাটনটিকে জাস্ট দুবার প্রেস করেই আপনি যাকে ইচ্ছে তাকে কল করতে পারবেন। তো বন্ধুরা, সাধারণত আমরা যদি কাউকে কল করতে যাই তার জন্য আমরা আমাদের ফোনের ডায়াল প্যাডে যাই, ডায়াল প্যাডের নাম্বার টাইপ করে বা আমাদের কন্ট্যাক্ট লিস্টে সেভ করা নাম্বারটিকে সিলেক্ট করে আমরা কিন্তু কল করি। ওকে, বাট আজকের পর থেকে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের পাওয়ার বাটনটিকে জাস্ট দুবার প্রেস করবেন এবং যাকে ইচ্ছে তাকে কল করতে পারবেন। তো সবার প্রথমে আমি আপনাদেরকে একটা ডেমো দেখিয়ে দিচ্ছি। ওকে, তো আমি আমার ফোনের পাওয়ার বাটনটিকে দুবার প্রেস করে নিলাম। তো এবারে দেখুন, আমি যার নাম বলবো তার কাছে কল চলে যাবে। প্রবীর জিও। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে নামটা বলেছিলাম প্রবীর জিও, তার কাছে কিন্তু কল চলে যাচ্ছে। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে তার কাছে কল চলে গেছে। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সে কলটা রিসিভও করে নিচ্ছে। ওকে, তো আমি কলটাকে কেটে দিচ্ছি, কারণ সে না হলে শুধু আমার বকবকটাই শুনতে পাবে আর সে ওদিক দিয়ে শুধু হ্যালো হ্যালো করতে থাকবে। ওকে, তো আমি কলটা কেটে দিলাম। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনি আপনার পাওয়ার বাটনটিকে দুবার প্রেস করে যার নাম বলবেন তার কাছে কিন্তু কল চলে যাবে। তো বন্ধুরা, এই ট্রিক্সটা আপনাদের ফোনে অ্যাপ্লাই করার জন্য যে অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে ইনস্টল করতে হবে এটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন ভো কলার। ওকে, তো ভো কলার লিখে সার্চ করলে সবার প্রথমে যে অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো এছাড়াও ভিডিওর ডিসক্রিপশনে আমি এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে অ্যাপ্লিকেশনটি ওখান থেকে ইনস্টল করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। সো বাই বাই।